আপনার নাক ডাকার সমস্যায় কি বাড়ির লোক অতিষ্ঠ হয়ে উঠেছে? দেখুন, নাক ডাকার কিন্তু বিভিন্ন কারণ এবং বিভিন্ন লক্ষণ থাকে। তবে আপনার যদি সবসময় ঘুম ঘুম ভাব, ঘুমালে অর্ধেক চোখ খোলা থাকে, সেই সঙ্গে আপনি যদি কোষ্ঠকাঠিন্যে ভোগেন, তাহলে আপনার জন্য বেস্ট হোমিওপ্যাথিক মেডিসিন হলো ওপিয়াম 30। এটি 1 ফোঁটা করে দিনে একবার খালি পেটে আপনাকে খেতে হবে। আর এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।